আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভালো আছেন আশা রাখি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আমি শাহিন ফিরে এলাম আমার চ্যানেল রূপসী রূপুরের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই আমি সাইকেল চালাচ্ছি, এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে আমার সেলফি ক্যামেরা ধরা আছে। আমি যাচ্ছি আমার বাড়ি থেকে পাখি স্টেশন, প্রায় 1.5 কিলো দূরে। এই সাইকেলটি পাকশি স্টেশনে নিয়ে যাচ্ছি। আপনারা তো অলরেডি অবগত আছেন যে আমার ছোট ভাই নাটোর জেনারেল নলডাঙ্গা থানার মাদনগরে চাকরি করেন। তো সেখানে তার কর্মস্থল থেকে বাসা 1/4 কিলো, অর্থাৎ 1 কিলোর 4 ভাগের 1 ভাগ দূরত্বে। এইটুকু রাস্তা তার হেঁটে যাতায়াত করতে কষ্ট হয়, তাই এই সাইকেলটি আমি ট্রেনে তার কাছে বুকিং দেব। ট্রেনে করে চলে যাবে, সে সেখান থেকে নামিয়ে নেবে। আমি এই সাইকেল যোগে দেখছেন আপনারা, আমি আমাদের সেই ঐতিহাসিক রূপপুর সাঁকো পার হয়ে রেল লাইনের ধার দিয়ে যে রোড আছে সেই রোড ধরে এগিয়ে চলেছি স্টেশনের দিকে। বন্ধুরা, এই ফাঁকা রাস্তায় আমি যে মাস্ক পরে আছি আপনারা দেখতে পেলেন, এটি কিন্তু আসলে আমি করোনার ভয়ে পরে নেই। এটি মূলত আমি পরে আছি, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে অত্যাধিক বালির ট্রাক যাতায়াত করে বিধায় এই রোডে অত্যাধিক বালি। এবং আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে তৈরি হচ্ছে সেটির কারণে আমাদের অঞ্চলে কিন্তু এখন প্রচুর ম্যাচ ভাড়া হয়, প্রচুর বাইরের মানুষ ম্যাচ ভাড়া থাকে। তো সেই সমস্ত ম্যাচের যে রান্না বাড়ার যে আবর্জনা হয় সেগুলো এই রোডের আশেপাশে বিভিন্ন জায়গায় স্তূপ করে ফেলানো আছে বিধায় এই রোড দিয়ে যেতে কিন্তু মাঝে মাঝে প্রচণ্ড গন্ধ লাগে, যার দরুন আমি কিন্তু মাস্ক পরে আছি। এগিয়ে চলেছি আমি রোড ধরে। এই রোডটিও কিন্তু রেলওয়েরই জায়গা। বাম পাশে দেখতে পাচ্ছেন আমার বামে, ভিডিওর বামে উঁচু রেলপথ। এই যে আমাদের অঞ্চলে কুত্তা গাড়ি বলে খ্যাত, কুত্তা গাড়ি গেল। এই রাস্তাটি নিচু ছিল, সদ্য মাটি দিয়ে অনেক উঁচু করা হয়েছে, চলে গিয়েছে পাকশি বাজার অভিমুখে। আর ডান পাশের দিকে যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, এক সময়ে এই গর্তগুলো থেকেই মাটি কেটে বাম পাশে যে উঁচু রেল লাইন দেখছেন সেই রেল লাইনে এই মাটি কেটে দেওয়া হয়েছিল, উঁচু করা হয়েছিল। তো বন্ধুরা, আসলে সাইকেল চালানোটা কিন্তু কষ্টের, আমি অনেকটাই হাঁপিয়ে যাচ্ছি। আর বিশেষ করে এই যে দুইটা মেয়ে দেখছেন, গ্রামের মেয়েদের যে অভ্যাস আছে উকুন বাছা, তারাও এখানে কিন্তু এই রোডের ধারে বসে উকুন বাঁচছে। তারা মূলত ছাগল চড়াতে এসেছে, ছাগল চড়ানোর ফাঁকে দুইজন গল্প করছে আর উকুন বাছাবাছি করছে, যেটা গ্রামের চিরাচরিত দৃশ্য। আপনারা যারা গ্রামে বসবাস করেছেন তারা জানেন যে গ্রামে কিন্তু এক মহিলা আর এক মহিলার উকুন দেখা দেখি চলে। তো যে কথা বলছিলাম, যে এই আমার ডান পাশে আপনারা একটি পাড়া দেখতে পাচ্ছেন, হয়তো খুব আবছা মতো। এবারে দেখুন, পরিষ্কার দেখা যাচ্ছে। আমার চ্যানেলে অবাঞ্ছিত জনপদ বলে একটি ভিডিও দেয়া আছে গুড়িপাড়া, গুড়িদের নিয়ে। তো এটি সেই গুড়িপাড়া। আমি আমার আজকের ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেব, মন চাইলে ভিডিওটি দেখে আসবেন, ভালো লাগবে। তো যে কথা বলছিলাম, যে আসলে সাইকেল চালানোটা কষ্টের বন্ধুরা। যিনারা প্রতিনিয়তই চালান তিনাদের জন্য অবশ্য বিষয়টি সহজ, যেহেতু আমি প্রতিনিয়ত চালাই না সেহেতু আমার কাছে কষ্টের বলেই মনে হচ্ছে। চলে এসেছি আমি পাকশি স্টেশনে। দেখতে পাচ্ছেন এটি স্টেশন ভবন, সেই ব্রিটিশ আমলে স্থাপিত সেই ভবন সেইভাবে রয়েছে এখনও। এখানেই চলে দাপ্তরিক কার্যক্রম। আর এই যে সিঁড়ি বেয়ে আমি এখন উপরে উঠে যাব সাইকেল নিয়ে। এই দেখুন, এই চিকন পাকা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এর উপর দিয়ে সাইকেল ঠেলে নিয়ে যাব। আসলে আমি এক হাতে ক্যামেরা ধরে ঠিকমতো ভিডিওটি করতে পারছি না। এই যে দেখুন, এই চিকনের উপর দিয়ে সাইকেল নিয়ে যাব। আমি এখন এই সাইকেল ঠেলে নিয়ে উপরে যাচ্ছি। তো আসলে আমি সাইকেল ঠেলার ভিডিওটি করতে পারলাম না, চলে এসেছি উপরে।
এবারে বন্ধুরা আমি আপনাদের দেখাবো সকালের পাখি। আমি কিন্তু এই যে সাইকেল নিয়ে আসলাম, এখন আনুমানিক বেলা 4টা বাজে, বিকাল 4টা। আর এই যে ভিডিওটি দেখছেন কুয়াশাচ্ছন্ন, এটি কিন্তু সকাল 8টার সময়ে ধারণ করা। আমি সকাল 8টার সময়েও একবার স্টেশনে এসেছিলাম কোনো একটি প্রয়োজনে। সেই সময় আমি এই স্টেশনের উপরে উঠে এই ভিডিওটি ধারণ করেছিলাম। পরিচ্ছন্ন পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য। শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে আমাদের এখানে, কিন্তু হঠাৎ করে গত 2 দিন থেকে খুব বেশি শীত পড়ছে। খেজুর গাছ কাটা হয়েছে অলরেডি, দেখছেন রসের জন্য। যে খেজুরের রস থেকে তৈরি হবে খেজুরের গুড়, অত্যন্ত সুস্বাদু খেজুরের গুড়। সেই 1915 সালে নির্মিত পাকশি রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হার্ডিং ব্রিজ, শতবর্ষের পুরাতন সেই হার্ডিং ব্রিজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনো, যেখান দিয়ে ট্রেন চলাচল করে। রেল লাইন। বন্ধুরা, আপনারা যারা কখনো পাকশি আসেননি, সময় পেলে একবার এসে ঘুরে যান, দেখতে পাবেন যে কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য। আর এই যে দেখুন, আমাদের এখানে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে তার অংশ বিশেষ ক্রেনের মাথাগুলো দেখতে পাচ্ছেন সেই প্রজেক্টের ভিতরের দৃশ্য। এখানেও রেল লাইনের ধারে যে জায়গাগুলো আছে মাটি ভরাট করা হচ্ছে, কিছু অংশ তার দেখছেন। টোটালটাই কাজ চলছে, অনেক বড় এরিয়া নিয়ে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলছে আমাদের এখানে। তো বন্ধুরা, ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন অদেখাকে, জানতে থাকুন অজানাকে। আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাহলে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো। তো দেখুন, প্ল্যাটফর্মে অপেক্ষারত যাত্রীবৃন্দ। এটি কিন্তু সকালের দৃশ্য, আবারও আপনাদের বলছি, সকালে 8টার সময়ে ধারণ করেছিলাম আমি এই দৃশ্যটি। আমি এখন কিন্তু আবার চলে এলাম সেই বিকাল 4টা। ট্রেন ঢুকছে, যে ট্রেনে আমি সাইকেলটি বুক দেব সেই ট্রেন। তো সেই ট্রেনটির নাম শুনলে তো আপনারা যারা জানেন না তারা আশ্চর্য হবেন। ট্রেনটির নাম রকেট মেল। জি, সেই অনেক পুরাতন এই রকেট মেল। ঢুকছে রকেট মেল, যে ট্রেনটি খুলনা থেকে ছেড়ে আসছে, যাবে পার্বতীপুর, সৈয়দপুর হয়ে চিলাহাটি। এই যে ঢুকে পড়লো সেই বিখ্যাত রকেট মেল, অনেক পুরাতন ট্রেন, যেটি কিন্তু এখন পাবলিক ইয়েতে চলে, পাবলিক হ্যান্ডওভারে চলে আর কি, রেলের হ্যান্ডওভারে নয়। আপনি তো থাকবেন না। এই যে মালগাড়ি আমি দিয়ে দিয়েছি এখানে, সাইকেলটি ছেড়ে গেল ট্রেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি শাহিন আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তৎক্ষণাৎ পর্যন্ত আল্লাহ হাফেজ।